নমস্কার বন্ধুরা, রান্নাঘরের রান্নাবাটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের চিকেন পকোড়া বানিয়ে দেখাবো। তাহলে চলুন চিকেন পকোড়া বানাতে কি কি উপকরণ লাগে দেখে নেওয়া যাক। আমাদের চিকেন পকোড়া করতে কি কি উপকরণ প্রয়োজন। এখানে আমি 200 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, সেটাকে পাতলা করে ছোট ছোট টুকরো করে কেটে জল ঝরিয়ে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, একটা ডিম, এখানে লাগছে কাঁচা লঙ্কা কুচি, নুন আপনারা স্বাদ মতো দেবেন, হলুদ গুঁড়ো, লেবু, হাফ কাপ নিয়েছি বেসন আর 1 কাপ নিয়েছি কর্নফ্লাওয়ার। এবার আমি সব উপকরণগুলো একসাথে মিক্সড করে নেব। নিয়ে নিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা। এবার নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আমি এখানে নিয়েছি হাফ চামচ নুন আর সামান্য হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু লেবুর রস, এটাকে ভালো করে মিক্সড করে নেব। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি একটু অন্যরকম করে দেখাচ্ছি আজকে চিকেন পকোড়া। এবার দিয়ে দিচ্ছি ডিমটা। আপনারা যদি বেশি মাংস নেন তখন সব কিছু পরিমাণ একটু বেশি লাগবে। এবার নিয়ে নেব বেসন। বেসন আমি এখানে হাফ কাপ নিয়েছি। যতটা বেসন নেবেন তার দ্বিগুণ পরিমাণ কর্নফ্লাওয়ার নিতে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এবার আমি এই মাংসটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। অবশ্যই মনে রাখবেন, যদি ফ্রিজে রাখেন তখন সেটাকে রুম টেম্পারেচারে এনে তারপর রান্না করতে হবে। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ডিপ ফ্রাই হবে তাই তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে চিকেনগুলো কড়াইতে ছেড়ে দেবো। ফাঁকা ফাঁকা করে ছাড়তে হবে। একে একে সব চিকেনগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে, হাই রাখলে পুড়ে যেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। চিকেনগুলো দেওয়া হয়ে গেল। পকোড়াগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। আপনারা চাইলে এটি গাওয়া ঘি দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। পকোড়াগুলো ভাজা হয়ে এসছে। এবার আমি একটি প্লেটে পকোড়াগুলো তুলে নেব। তৈরি হয়ে গেছে চিকেন পকোড়া। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। নতুন নতুন রান্নার আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।